ওয়াও বন্ধুরা দেখো কতগুলো রেড কালার ভেহিকলস পেয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আমি একটা সুন্দর প্লেসে চলে এসেছি আজকে। তো এখান থেকে আমি কিছু টয় ভেহিকলস আজকে কালেক্ট করব। খুবই চমৎকার একটা ওয়েদার দেখো। তো এই দেখো আমাদের বাস্কেট পড়ে রয়েছে এখানে, কালেক্টিং বাস্কেট। তো প্রথমে আমরা একে কালেক্ট করে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা টয় খুঁজতে থাকি এখান থেকে। চলো সামনের দিকে, কি আমাদের ভাগ্যে রয়েছে প্রথম। ওয়াও দেখো বন্ধুরা, প্রথমে একটা ইনটেক অবস্থায় রয়েছে এখানে। ইয়েস, ওয়াও রেড কালার, অসাধারণ লুকিং একটা মোটো জিপি স্পোর্টস বাইক। ওয়াও খুবই সুন্দর দেখো, রেড কালার। অ্যাট ফার্স্ট ভেহিকেলটা আমরা পেয়ে গেলাম। তো ওটাকে আমরা রেখে দিচ্ছি আমাদের বাস্কেটে। অ্যান্ড চলো সামনে আমরা খুঁজবো আর কি কি ভেহিকেলস এখানে রয়েছে ঝোপে ঝাড়ে লোকানো। বন্ধুরা আমরা দেখতে থাকি, চলো। ওয়াও বন্ধুরা, এই গাছের উপরে একটা দেখতে পাচ্ছি, কি দেখি এটা। ওয়াও একটা ট্যুর বাস। ওয়াও অসাধারণ একটা ট্যুর বাস পেয়ে গেলাম বন্ধুরা। দেখো রেড অ্যান্ড সিলভার কালার কম্বিনেশন। ওয়াও অসাধারণ বন্ধুরা। আজকে কিন্তু আমরা শুধু রেড কালার ভেহিকলস খুঁজবো। তো দুটো ভেহিকলস তোমরা দেখে নিলে। তো চলো ওই ঝোপে ঝাড়ে আমরা আর কি পাই এখানে দেখি। ওয়াও বন্ধুরা, এখানে একটা পড়ে রয়েছে দেখো পাথরের উপরে। ইয়েস, আরও একটা রেড কালার ডাবল ডেকার বাস। ওয়াও অসাধারণ লুকিং দেখো বন্ধুরা। ওয়াও, তো এটাকে রেখে দিচ্ছি আমরা। এনজয় করতে থাকো বন্ধুরা। আর কি রয়েছে দেখবো এই ঝোপের মধ্যে। ও ইয়েস বন্ধুরা, দেখো গাছের উপরে এই ঝোপের মধ্যে একটা রেড কালার কিছু। ইয়েস, একটা স্পোর্টস কার। ওয়াও রেড কালার স্পোর্টস কার। তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা, আজকে শুধু রেড, অনলি রেড কালার ভেহিকেল খুঁজবো আমরা। তো সেটা ধরেই আমরা এগোতে থাকবো। তো দেখি বন্ধুরা এখানে আর কি রয়েছে। ও ইয়েস বন্ধুরা, দেখো পাথরের উপরে। ইয়েস, দেখি এটাকে তুলে নেবো হাতে আমরা। ওয়াও একটা রেড কালার ম্যাকুইন স্পোর্টস কার, খুবই পপুলার একটা কার বন্ধুরা, 4 হুইলার। এটা পেয়ে গেলাম এই পাথরের উপর থেকে। এটাকে রেখে দেবো, দেন এগোতে থাকবো সামনে বন্ধুরা। চলো এই জঙ্গল ধরে এই ঝোপে ঝাড়ে কী লোকানো রয়েছে আর দেখবো আমরা। এনজয় করতে থাকো বন্ধুরা, তোমরাও সাথে থাকো। ও বন্ধুরা দেখো, আমি একটা দেখতে পাচ্ছি এখান থেকে, দেখি এটা কি ভেহিকেল। ওয়াও অফ রোড মনস্টার পুলিশ কার। ওয়াও বন্ধুরা দেখো, একটা পাথরের উপরে আমরা চালিয়ে দেখবো। ওয়াও অফ রোড মনস্টার পুলিশ কার পেয়ে গেলাম। ইয়েস, তো এটাকে রেখে দেবো। আমরা আগেই বলেছি শুধু রেড কালার ভেহিকেল খুঁজবো আজকে। ওয়াও, তো বন্ধুরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর আমি টয় খুঁজতে থাকি তোমাদেরকে নিয়ে এই ঝোপে ঝাড়ে, রেল লাইনের পাশ ধরে। দেখি এই ঝোপে ঝাড়ে আর কি রয়েছে আমাদের জন্য। ওয়াও বন্ধুরা, একটা লাল দেখতে পাচ্ছি, রেড কালার, কি দেখি এটা। ও হো বন্ধুরা দেখো, ওয়াও একটা ওয়াইল্ড ট্যাঙ্ক ট্রাক, রেড কালার। ওয়াও বন্ধুরা, রেখে দেবো। দেন সামনের দিকে আমরা এগোতে থাকবো। আর কি অপেক্ষা করছে আমাদের জন্য এখানে দেখি বন্ধুরা। ওয়াও বন্ধুরা দেখো এই ঝোপের মধ্যে। ইয়েস, স্পাইডারম্যান মাস্ক। ওয়াও হো, রেড কালার স্পাইডারম্যান মাস্ক। ওয়াও, এটা পেয়ে গেলাম এই ঝোপ থেকে। অসাধারণ বন্ধুরা দেখো। ইয়েস দেখো, শুধু রেড অ্যান্ড রেড অ্যান্ড রেড। আমাদের বাস্কেটও রেড, টয় ভেহিকেলসও রেড। তো চলো বন্ধুরা আরও সামনে এগোই তোমাদেরকে সাথে নিয়ে। সাথেই থাকো বন্ধুরা, আজকে কিন্তু অনেক এনজয় হচ্ছে। ওয়াও একটা রেড কালার বিগ সাইজ কিছু দেখতে পাচ্ছি। তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? ইয়েস, দেখি এটা কি ভেহিকেল। ওয়াও গাইস, একটা ট্রাক্টর। ওয়াও দেখো বন্ধুরা, বিগ সাইজ রেড ট্রাক্টর। একটু চালিয়ে দেখবো পাথরের উপর দিয়ে। ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস
এটাই আমাদের শেষ ভেহিকেল ছিল আজকের টয় কালেক্টিংয়ের। তো দেখতেই পেলে বন্ধুরা আমরা ফুল বক্স অফ টয় ভেহিকেলস কালেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।